জল ঢালা কমপ্লিট, 8টা বাজছে। এখন করব সাবু মাখা। দুধটা গরম করি। চলুন, এবারে উপোসটা না কিছু মনে হয়নি, তবুও শরীরটা যাতে খারাপ না হয় সবাই বকাবকির জন্য একটু ওআরএস খেয়েছিলাম, তাই 3টের সময় খেয়েছি। এসে এখন একটু চা খেলাম, ঠাকুরের ফল খেলাম, চা খেলাম। এরপর করবো সাবু মাখবো, তার জন্য দুধটা আগে একটু গরম করি। কিচ্ছু করিনি, কর্তামশাই কিছু খাবে না বললো, তো সাবু মাখাই সবাই একটু একটু করে খেয়ে নেবে। আবার কালকে সকালে ওদের পরীক্ষা আছে। মেয়ে বলে একটু মুড়ি খাবো, আমি মুড়ি খেয়েছি, আর একটু সাবু মাখা খাবো। চিনি কি খাবে? সমস্যা সমস্যা। চলুন, যে যার কাজে আজকে ফাঁকি দিয়েছে, মঞ্জুরি একদম ফাঁকি মেরেছে। আজকে অনেকদিন পর শাড়ি পরেছি, কত বছর আগেকার শাড়িটা। ভাবছিলাম হবে কি হবে না, দিয়ে এখন দেখছি না, ঠিকঠাকই হয়েছে। মুখ দেখারও সময় পাইনি, দেখবো কি করে, চিনি 10 বার করে বেরিয়ে যাচ্ছিল। চিনি বেরিয়ে যাওয়ার জন্য আর মুখ দেখারও সময় পাইনি। কোনো রকম শাড়িটা পরে এদিক ওদিক করে পালিয়ে টুটু করে পালিয়ে চলে গেছি। ওখানে গিয়ে যা ভিড়, বাবা রে বাবা। চলুন এবার সাবু মাখায়। বেশি কিছু দেবো না, নারকেল পাউডার আছে, নারকেল কোড়া কুড়িনি নারকেল পাউডার আছে, দুধ আছে, সন্দেশ আছে, কলা আছে, খাই যাবে। ঠাকুরের প্রসাদ সব নিয়ে নিয়েছি, ফল কেটে নিয়েছি, কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, সন্দেশ নিয়ে নিয়েছি, নারকেল পাউডার, কলা, কাজু কিশমিশ সমস্ত কিছু নিয়েছি। এবার দুধটা নেব। এই যে মিল্কমেড ছিল না, মিল্কমেডটাকে গরম দুধ দিয়ে নিয়ে এরকম করে খালি করেছি। চলুন এবার দুধ দিয়ে মাখাই। খেতে যা হয় না, হেভি হয়, হেভি। আমি চিনিটা দিতে পারছি না, কারণ খাবো তো, ওই জন্য গ্যাসের ট্যাবলেট খেয়েছি। দেখতেও তো হেভি আছে, এবার টেস্ট করে দেখি। বাবার আমি আর ডাকবো না। প্রিয়া খেয়ে দেখো, হেভি আছে। সত্যি অসাধারণ হয়েছে। দারুণ হয়েছে। এটা বাটি দাও, খেয়ে দেখো, তারপর বলো। হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে। ঠাকুরের প্রসাদের মাহাত্ম্যই আলাদা, সত্যি তাই। হ্যাঁ, আমার সব কাজ শেষ, তখন এসছে। আমার কোনো সুযোগ কেন না, চাচ্ছ না, তাহলে তোমার বলাটা তো উচিত ছিল যে বৌদি আমি আসবো। ভালো হয়েছে না? দারুণ লাগছে। দুধ সাবু, ছোট বেশি আরো ভালো না খাবে।
পুজো বলে পরে ছেলেপিসিটা আসতো, পিসুমনির দায়িত্ব থাকতো দুধ সারাদিন আসতো, হেবি মাখাতো সন্দেশ দিয়ে গুঁড়ো দুধ দিয়ে। আমি তো বাথরুমে ঢুকে বসে আছি, জল ফেলে যাচ্ছে, কি করছে ভগবান জানে, প্রচুর জল নষ্ট করে।